আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটা স্যান্ডউইচের রেসিপি নিয়ে এসেছি। স্যান্ডউইচ অবশ্য সবাই করতে পারে, তবে যারা নতুন অনেকেই জানে না তাদের জন্য আমার এই রেসিপি। আমি আজকে আপনাদের করে দেখাবো এগ স্যান্ডউইচ, অর্থাৎ ডিমের স্যান্ডউইচ। ডিমের স্যান্ডউইচও দুইভাবে করে, ডিম ভেজেও করে, আবার আমি সিদ্ধ করেও করে। আমি সেদ্ধ ডিমের করছি, তো সেদ্ধ ডিমের ইয়েটা আমার বেশি ভালো লাগে, কুসুম এবং মেয়োনিজের জন্য খুব ক্রিমি লাগে। আসুন আপনাদের সাথে শেয়ার করি আমি রেসিপিটা কীভাবে করছি। আমি দেখাচ্ছি, আমি এখানে কয়েক পিস পাউরুটি এরকম ধারগুলো ব্রাউন অংশগুলো কেটে আমি স্লাইসগুলো নিয়েছি। এটা আপনারা অবশ্যই যদি কেউ ব্রাউন অংশ পছন্দ করেন রাখতে পারেন। আমি ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি। আর আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কিছু সবজি, আপনারা পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি গাজর কুচি নিয়েছি আর শসা কুচি, আর এখানে একটু ধনেপাতা এবং কয়েকটা কাঁচামরিচ কুচো করে নিয়েছি। অবশ্যই এটা আপনাদের পছন্দ মতো, কেউ ঝাল পছন্দ করলে দিবেন। আর এখানে যে আমি ডিমগুলোকে দেখেন, আমি একটা কাঁটা চামচ দিয়ে যতটা সম্ভব ছোট ছোট টুকরা করে মসৃণ করে নিতে হবে। এই ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর খুব ভালো করে ম্যাশ করলে খুব ভালো হয়, যতটা সম্ভব হাতে সম্ভব ম্যাশ করে নেবেন। আমার ডিমগুলো দেখেন খুব সুন্দরভাবে টুকরো হয়েছে, একটু দানা দানা থাকলে অসুবিধা নেই, ভালো লাগে। এখন আমি সবজিগুলো মেলাবো। আমি এখানে গাজর কুচি দিলাম। এখানে আমি পরিমাণটা এই জন্য বলছি না যে আপনারা পছন্দ মতো সবজি অ্যাড করবেন এবং কি পরিমাণ দিবেন এটাও আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। কেউ এর চেয়ে বেশিও দিতে পারেন, এর চেয়ে কমও দিতে পারেন। তবে আমি সবজিগুলোকে মানে প্রথমে কেটে আমি কিন্তু একটু চিপে রসটা বের করে নিয়েছি, যাতে এখানে পানি না ছেড়ে দেয়। এবং আমি এই যে ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি দিলাম। অবশ্য আপনাদের পছন্দ মতো, আপনারা যে আমি কাঁচামরিচ দিচ্ছি আপনাদেরও দিতে হবে না, আপনারা ঝাল পছন্দ করলে দিবেন। আমি ঝাল পছন্দ করি তাই দিয়েছি। আর আমি একটা লেবু চিপে দিয়ে দিলাম। লেবুর দেওয়াটা খুব জরুরি, যেহেতু ডিমের একটা গন্ধ আছে, এই গন্ধটা দূর হয়ে যাবে লেবু দিলে। আর এখানে আমি মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজের ব্যাপারটাও আমি বলি, আপনাদের পছন্দ মতো মেয়োনিজ অ্যাড করবেন। কতখানি দিবেন এটা আমি পরিমাপটা বলছি না, আপনারা যে পরিমাণ খেতে পছন্দ করেন সেরকম অ্যাড করে নেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ আমি মেয়োনিজ নিয়েছি। মানে এটাই আসলে ঠিক মাপ। দেখেন সুন্দর ক্রিমি হয়েছে, আপনারা এটা নিজের পরিমাপটা বুঝে নেবেন। এবার আমি এই পুরটা আমি পাউরুটির ওপরে লাগিয়ে নিব। তো খুব ভালো করে চতুর্দিকে সমান করে লাগিয়ে নেবেন, যাতে বেরিয়ে না যায়। এরকম অবস্থায় খুব ভালো করে সেট করে নেবেন এবং পুরটা যত বেশি দিবেন খুবই টেস্টি হবে, তত খুব মজাদার হবে। এই জন্য আপনার পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবং আর একটা পাউরুটি স্লাইস দিয়ে আমি এটা একটু চেপে দিবেন। এবার আর একটাও করে নিচ্ছি, তারপরে আপনাদের স্লাইস করে দেখাবো। আমি এটাতে দেখেন, আমি প্রথমে একটু টমেটো সস বা টমেটো কাচাপ আপনারা দিয়ে নিতে পারেন, এটা আপনাদের। এবং টমেটো সস দেওয়ার পরে এবার আমি আবার পুরটা দিয়ে দেবো এর উপরে। পুরো পুরটা ভালোভাবে পুরো পাউরুটির উপরে লাগিয়ে নিতে হবে এবং আর একটা স্লাইস দিয়ে এটা চেপে দিতে হবে। এভাবে আপনারা পুরগুলো দিয়ে নেবেন এবং ধারে যে অংশগুলো বাড়তি আছে সেগুলোকে একটু চামচ দিয়ে মসৃণ করে সমান করে নেবেন। এবার আড়াআড়িভাবে আমি এখানে স্যান্ডউইচের আকারটা দিচ্ছি। যদি এরকমই বেশিরভাগ স্যান্ডউইচই কিন্তু এরকম কোনা টাইপেরই হয়। আমি এভাবে করে নিচে আড়াআড়ি করে। কিন্তু আপনাদের যদি এই শেপ থেকে কেউ যদি চৌকো শেপটা পছন্দ হয় তাহলে মাঝখান থেকে একটা স্লাইস করলেই চলবে। অবশ্য আকৃতি দেওয়াটা আপনাদের নিজেদের পছন্দের উপর নির্ভর করবে। এটাকে আমি 2 ভাগ করলাম, আপনারা 4 ভাগও করতে পারেন। এভাবে এই যে হয়ে গেল আমার স্যান্ডউইচ। দেখতে খুবই সহজ
কিন্তু খুবই টেস্টি। আপনারা সবাই খেয়েছেন হয়তো, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই মজাদার বাচ্চাদের টিফিনের জন্য এবং মানে সকালের বিকালের নাস্তা এটা খুব ভালো যায়। একবার খেয়ে দেখবেন, চিকেন স্যান্ডউইচের থেকে কোনো অংশেই কম তো না, বরং খুবই টেস্টি। আশা করছি আপনাদের রেসিপিটা পছন্দ হয়েছে। পছন্দ হলে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।